नमस्कार एवं सालाम आपनारा देखछेन न्यूज निर्भीक और प्रतिदिनेर मतो आज 7ই অক্টোবর शनिवार देखछेन झटपट 10টা खबरेर आरो एकटा पर्व। आज प्रथमेई आंतर्जातिक खबरे थाकछे रोड मार्चेर पर आरो चांगा बांग्लादेशेर चट्टग्राम बीएनपीर नेताकर्मीरा। न्यूज निर्भीकेर झटपट 10টা खबरेर प्रथम एई बड़ खबर छाड़ाओ साथे साथे आंतर्जातिक जातीय एवं आंचलिक मिलिए आरो गुरुत्वपूर्ण जे खबरगुलो थाकछे सेगुलो हलो शाहजालाल विमानबंदरेर तृतीय टार्मिनल उद्बोधन करलेन बांग्लादेशेर प्रधानमंत्री शेख हासिना। नोबेल शांति पुरस्कारेर प्रतिक्रिया जानिए ईरान बोलेछे राजनैतिक उद्देश्ये फौजदारी अपराधीके नोबेल पुरस्कार देया हयेछे। इकोनमिस्ट पत्रिकार एक समीक्षा बोलछे सऊदी आरबेर मात्र 2% मानुष इसराइल एवं सऊदी आरबेर मध्ये सुसम्पर्क चाय। इसराइलेर बिरुद्धे अपारेशन अल अक्सा फ्लाड अभियान शुरू घोषणा करेछे गाजा उपत्यकार योद्धा गोष्ठी हामास। मार्किन प्रेसिडेंट जो बाइडेन एवं चीनेर प्रेसिडेंट सी जिनपिंगेर मुखोमुखी बैठकेर प्रस्तुति नीते शुरू करेछे ह्वाइट हाउस। अभिषेक बंदोपाध्यायेर धर्नार मध्येई कलकाताय एसेछेन केंद्रीय ग्रामोन्नयन प्रतिमंत्री साधी निरंजन ज्योति। मोबाइल फोने क्लिक करेई बारोआरी चाँदा पकेटे किूआर कोड निये घुरछेन पुजो उद्योक्तारा। सब मिलिए न्यूज निर्भीकेर झटपट 10টা खबरेर आजकेर पर्वे देखे नीन एमोनी सब गुरुत्वपूर्ण कम बेशी 10টা खबर। रोड मार्चेर पर आरो चांगा बांग्लादेशेर चट्टग्राम बीएनपीर नेताकर्मीरा। चट्टग्रामे समाबेशेर माध्यमे बृहस्पतिवार शेष होयेछे सरकार पतनेर एक दफा दाबीते बीएनपीर डाका देशव्यापी रोड मार्च कर्मसूची। एखान थेकेई बीएनपी महासचिव मिर्जा फखरुल इस्लाम आलमगीर 5 দিনের नतून आंदोलन कर्मसूची घोषणा करेछेन। नगरीर नूर आहम्मद सड़के बीएनपी कार्यालयेर सामने ओई समाबेशे घटेछिल विपुल संख्यक मानुषेर उपस्थिति। एलाकाटा कार्यत परिणत होयेछिल जनसमुद्रे। बीएनपी नेतारा बोलछेन रोड मार्च एबं समाबेश थेके दलेर प्राप्ति अनेक। गत कयेक मासेर आंदोलन कर्मसूचीते अंश निये चट्टग्रामेर बीएनपी नेताकर्मीरा एमनितेई होये उठेछिलेन उज्जीवित। सर्वशेष रोड मार्च एवं समावेशेर पर तादेर आत्मविश्वास आगेर चेये आरो अनेक बेड़ेछे। तारा एखन आरो बड़ आंदोलनेर जन्य प्रस्तुत। चट्टग्राम नगरीर विशाल समावेश प्रमाण करे जे मामला हामलाके बीएनपी एखन आर भय करे ना। बीएनपी नेतादेर दाबी चट्टग्रामे रोड मार्चेर शेष समावेशे बीएनपी नेताकर्मी छाड़ाओ अंश नियेछेन विपुल संख्यक साधारण मानुष। এটা দলের জন্য বড় প্রাপ্তি। এই সমাবেশ জানান দিয়েছে মানুষ এখন পরিবর্তন চায়, তারা বিএনপির দিকে তাকিয়ে আছে, বিএনপির আন্দোলন কর্মসূচিতে অংশ নিতেও মুখিয়ে আছে সাধারণ মানুষ। রোড মার্চ এবং সমাবেশ থেকে মানুষ সরকারকে বিদায়ের বার্তা দিয়েছে। এই সরকারকে তারা আর ক্ষমতায় দেখতে চায় না, দেখিয়ে দিয়েছে লাল কার্ড। তাই কুমিল্লা চট্টগ্রাম রোড মার্চ এবং এই কর্মসূচির আওতায় চট্টগ্রামের শেষ জনসভাটা সফল বলে মনে করছেন চট্টগ্রামের বিএনপি নেতাকর্মীরা। দলীয় সূত্র মতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চট্টগ্রামে মহাসমাবেশে বিপুল উপস্থিতি দেখে সন্তোষ প্রকাশ করেছেন। প্রধান অতিথির বক্তব্যের শুরুতেই তিনি চট্টগ্রামে গণবিস্ফোরণ ঘটেছে বলে মন্তব্য করেন। রোড মার্চের প্রাপ্তি প্রসঙ্গে মহাসচিব চট্টগ্রামের জনসভায় স্পষ্ট ভাষায় বলেছেন পথে পথে লাখ লাখ মানুষ কুমিল্লা, ফেনী, মিরসরাই এবং চট্টগ্রামের সমাবেশে অংশ নিয়েছে শুধু একটা কথা শোনার জন্য, যে শেখ হাসিনা কবে ক্ষমতা ছাড়বে। এর বাইরে অন্য কোনো কথা মানুষ শুনতে চায় না। ওই বার্তাই আমরা রোড মার্চে নিয়ে এসেছি। চট্টগ্রামের সমাবেশের পর সরকারের ভীত নড়ে উঠেছে দাবি করে চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেন চট্টগ্রামের সর্বস্তরের মানুষ এই সরকারকে আর দেখতে চায় না, এই সরকারের অধীনে কোনো নির্বাচনও চায় না তারা। রোড মার্চ এবং চট্টগ্রামের সমাবেশ থেকে তারা সরকারকে তা জানিয়ে দিয়েছে। আশা করছি সরকার লাখো মানুষের মনের ভাষা বুঝবে। সমাবেশে বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশ নিয়েছে উল্লেখ করে ডক্টর শাহাদাত হোসেন বলেন দুপুর 2 থেকে রাত 9 পর্যন্ত প্রায় 7 ঘন্টা নূর আহম্মদ সড়কে কিছু না খেয়ে রোড মার্চের বহরের অপেক্ষায় ঠায় দাঁড়িয়েছিল কর্মীরা। শুধু কর্মী নয়, সাধারণ মানুষও সেখানে দাঁড়িয়েছিল, কারণ সরকারের প্রতি একটা ঘৃণা চলে এসেছে মানুষের মনে। সরকারকে লাল কার্ড দেখানোর জন্য তারা সেখানে এতক্ষণ দাঁড়িয়েছিল, লাল কার্ড দেখিয়েও দিয়েছে। বিএনপি কী কর্মসূচি দেয় তা জানার অধীর আগ্রহ ছিল মানুষের। তারা বিএনপির কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং ভবিষ্যতেও আন্দোলনে থাকবে, এটা আমাদের জন্য বড় অর্জন। চট্টগ্রামের নেতাকর্মীরা যে কোনো কঠোর আন্দোলনে যেতে প্রস্তুত সে কথা উল্লেখ করে ডাক্তার শাহাদাত বলেছেন 18ই অক্টোবর
ঢাকায় সমাবেশ হবে, সেখান থেকে কেন্দ্রীয় নতুন কর্মসূচি আসবে, নির্বাচন কমিশন ঘেরাও, নির্বাচন কমিশন অভিমুখে পদযাত্রা, সচিবালয় ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি আসতে পারে। চট্টগ্রামের বিএনপি নেতাকর্মীরা বৃহস্পতিবারের সমাবেশে বাধা বিপত্তি উপেক্ষা করে উপস্থিত হয়ে প্রমাণ করেছে যে তারা এই ধরনের কঠোর কর্মসূচি সফল করতে প্রস্তুত। বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল উদ্বোধন করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা আজ শনিবার দুপুর 12টার কিছু পরে এই টার্মিনালের উদ্বোধন করেছেন। ইউএনবির খবরে বলা হয়েছে, তৃতীয় টার্মিনালের সফট ওপেনিং অর্থাৎ আংশিক উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষ করার পর নবনির্মিত টার্মিনাল ব্যবহার করে রাষ্ট্রীয় মালিকানাধীন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিশেষ ফ্লাইট ঢাকা ছাড়ে। সকাল 10টার একটু পরে শেখ হাসিনা বিমানবন্দরে উদ্বোধন অনুষ্ঠান স্থলে পৌঁছন। সেখানে শিশুরা নাচে গানে তাকে স্বাগত জানান। প্রধানমন্ত্রী তৃতীয় টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এই সময় টার্মিনালে যাত্রীদের কীভাবে সেবা দেওয়া হবে তা প্রধানমন্ত্রীকে দেখানো হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রতীকী একটা বোর্ডিং পাস দেন বিমানবন্দরের কর্মীরা। এরপর তিনি ইমিগ্রেশনে যান। ইমিগ্রেশন থেকে তিনি নিরাপত্তার ধাপগুলো পার হন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী এবং সংশ্লিষ্ট কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। নোবেল শান্তি পুরস্কারের প্রতিক্রিয়া জানিয়ে ইরান বলেছে, রাজনৈতিক উদ্দেশ্যে ফৌজদারি অপরাধীকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। ফৌজদারি অপরাধে দণ্ডিত একজন ইরানি নারীকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরান নোবেল কমিটির এই সিদ্ধান্তকে বিদ্বেষপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে। নরওয়ের নোবেল কমিটি গতকাল শুক্রবার 2023 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য 51 বছর বয়সী ইরানি নারী নার্গিস মোহাম্মদীর নাম ঘোষণা করে। নোবেল কমিটি দাবি করেছে, ইরানে নারীদের ওপর কথিত নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। ইরান বলেছে, অথচ বাস্তবতা হচ্ছে ইরানের আদালতে বেশ কয়েকটা ফৌজদারি অপরাধ প্রমাণিত হওয়ায় নার্গিস মোহাম্মদীকে মোট 31 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তিনি এখন জেলখানায় দণ্ডভোগ করছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসির কানিয়ানি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, কিছু ইউরোপীয় দেশ যে ইরান বিদ্বেষী এবং হস্তক্ষেপমূলক নীতি মেনে চলে তারই অংশ হিসেবে নোবেল কমিটি এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো চাপ প্রয়োগের যে কৌশল গ্রহণ করেছে তারই ধারাবাহিকতায় নোবেল কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। কানায়ানি বলেছেন, কিন্তু এই সিদ্ধান্ত তাদের কোনো উপকারে আসবে না, বরং স্বাধীন চেতা জাতি হিসেবে বেঁচে থাকার ক্ষেত্রে ইরানি জাতিকে আরও বেশি সংকল্পবদ্ধ করবে। ইকোনমিস্ট পত্রিকার একটা সমীক্ষা বলছে, সৌদি আরবের মাত্র 2% মানুষ ইসরায়েল সৌদি সুসম্পর্ক চায়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রতি সৌদি আরবের মাত্র 2% মানুষের সমর্থন রয়েছে বলে এক মতামত জরিপে দেখা গিয়েছে। মার্কিন সরকার যখন তেল আবিবের সঙ্গে রিয়াদের সম্পর্ক স্থাপন করে দিতে উঠে পড়ে লেগেছে, তখন এই জরিপের ফলাফল প্রকাশিত হলো। ইকোনমিস্ট পত্রিকা এক নিবন্ধে 2023 আরব ইয়ুথ সার্ভে নামক একটা জরিপের ফলাফল ঘোষণা করে বলেছে, ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার পেছনে অভ্যন্তরীণ প্রতিবন্ধকতা একটা বড় বাধা হিসাবে কাজ করছে। ইকোনমিস্ট লিখেছে, এমনকি প্রায় নিরঙ্কুশ রাজতন্ত্রেরও কিছুটা হলেও জনমতের প্রতি খেয়াল রাখতে হয়। 2023 আরব ইয়ুথ সার্ভেতে সৌদি আরবের মাত্র 2% তরুণ তরুণী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পক্ষে মত প্রকাশ করেছেন। ওই নিবন্ধে বলা হয়েছে, এই সম্পর্ক স্বাভাবিক করার পেছনে রিয়াদের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে আমেরিকার সঙ্গে কৌশলগত মৈত্রীকে নতুন রূপদান করা। ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য চুক্তির একটা অংশে থাকবে সৌদি আরবের একটা পরমাণু শক্তি কর্মসূচি। বিশ্লেষকরা বলছেন, সম্পর্ক স্বাভাবিক করায় সৌদি আরব কিংবা মুসলিম বিশ্বের লাভ হোক বা বিশাল ক্ষতি হয়ে যাক, এটা হবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য নিজের ক্ষমতাকে কিছুটা হলেও বৈধতা দেওয়ার একটা মৌকা। এর কারণ হিসাবে তারা বলছেন, নেতানিয়াহু ইসরায়েলি আদালতে ব্যাপক দুর্নীতির দায়ে বিচারের সম্মুখীন এবং একটা বিতর্কিত আইন নিয়ে ব্যাপক জনরোষেরও মুখে পড়েছেন। অন্যদিকে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে তেল আবিব রিয়াদ সম্পর্ক স্থাপন করে দিতে পারলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বীর চেয়ে অনেকটা এগিয়ে যেতে পারবেন বলে তারা মনে করছেন।
ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন আল আকসা ফ্লাড অভিযান শুরুর কথা ঘোষণা করেছে গাজা উপত্যকার যোদ্ধা গোষ্ঠী হামাস। বিবৃতিতে তারা বলেছে, গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট হামলা শুরু হয়েছে, একজন নারী মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে গাজাকে টার্গেট করা শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী। তারা দাবি করেছে, গাজা থেকে বেশ কিছু ফিলিস্তিনি যোদ্ধা অনুপ্রবেশ করেছে ইসরায়েলে। এজন্য তেল আবিব সহ ইসরায়েলের কেন্দ্রীয় এবং দক্ষিণাঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস থেকে বলা হয়েছে, কয়েক ঘন্টার মধ্যে শীর্ষ নিরাপত্তা বিষয়ক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এই অবস্থার মধ্যে আল জাজিরার সাংবাদিক বলেছেন, গাজা উপত্যকা থেকে রকেট নিক্ষেপ শুরু হয়েছে, এর তীব্রতা বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলি সেনা নিহত এবং তাদের গাড়িতে আগুন ধরে যাওয়ায় ফিলিস্তিনি যোদ্ধাদেরকে সেলিব্রেট করতে দেখা গিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট সি জিনপিং এর মুখোমুখি বৈঠকের প্রস্তুতি নিতে শুরু করেছে হোয়াইট হাউস। ওয়াশিংটন পোস্ট গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তা বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। ওই কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, বৈঠকটা হওয়ার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত, আমরা পরিকল্পনার প্রক্রিয়া শুরু করেছি। তবে এই বিষয়ে ওয়াশিংটনের চীনা দূতাবাস তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি, হোয়াইট হাউসও কোনো মন্তব্য করেনি। গত বছরের নভেম্বরে ইন্দোনেশিয়ায় G20 সম্মেলনের ফাঁকে এই দুই নেতার মধ্যে সর্বশেষ বৈঠক হয়েছিল। গত কয়েক মাসের মধ্যে দুদেশের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠকের ধারাবাহিকতাতেই এই বৈঠক হতে যাচ্ছে। গত জুনে আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, জুলাইয়ে অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন এবং আগস্টে বাণিজ্যমন্ত্রী জিনা রাইমন্ডো চীন সফর করেছেন। অতি সম্প্রতি নিউ ইয়র্কে ব্লিংকেন চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যান ঝেং এর সঙ্গে এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মাল্টায় চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অভিষেক ব্যানার্জির ধর্নার মধ্যেই কলকাতায় এলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী স্বাধীন নিরঞ্জন জ্যোতি। সেই নিরঞ্জন জ্যোতি যিনি দিল্লির কৃষি ভবনে, যার দপ্তরে গিয়ে গত মঙ্গলবার কয়েক ঘন্টা বসে থেকেও দেখা পাননি অভিষেকরা। নিরঞ্জন কলকাতায় পৌঁছানোর আগেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূলের উদ্দেশ্যে আবার খোলা প্রস্তাব দিয়ে বলেছিলেন যে শাসক দল চাইলে বিজেপি পার্টি অফিসে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর হাতে দাবি সনদ তুলে দিতে পারে। পদ্মের সেই প্রস্তাব পত্রপাঠ উড়িয়ে দিয়ে তৃণমূল পাল্টা দাবি করে বলেছে, কেন্দ্রীয় মন্ত্রী অভিষেকের ধর্না মঞ্চে এসে বরং ক্ষমা চেয়ে যান। রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক তথা দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, কেন্দ্রীয় মন্ত্রী বরং অভিষেকের ধর্নায় আসুন, এসে বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে যান। কুণাল ঘোষ আরও বলেছেন, ওই মন্ত্রী অভিষেকের ধর্না মঞ্চে এসে হাত জোড় করে বলুন যে সেদিন তিনি মিথ্যে কথা বলেছিলেন, সময় দিয়েও তৃণমূলের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেননি, তারপর জোর করে পুলিশ দিয়ে নির্যাতন করে তিনি অন্যায় করেছিলেন এবং তার দলও অন্যায় করেছিল। সেই সঙ্গে এটাও বলে যান যে 100 দিনের কাজ এবং আবাস যোজনায় বাংলার সমস্ত বকেয়া টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেবে। মানিব্যাগে মানি নেই, সব টাকা মোবাইলে, মুঠোফোনে ক্লিক করেই আম গেরস্ত দিচ্ছে এখন তাই পুজোর চাঁদা। চাঁদা তুলতে বাড়ি বাড়ি তাই কিউআর কোড নিয়ে ঘুরছেন পুজোর উদ্যোক্তারা। চাঁদার বিলের চেয়েও বেশি প্রাধান্য পাচ্ছে এখন এইটা। 10 টাকার ফুচকা, হাফ পাউন্ড পাউরুটি কিনে গুগল পেতে টাকা মেটানোর ছবি এখন গাসোয়া। এমনকি এক চিলতে আটার রুটির দোকানের দেওয়ালেও টাঙানো থাকে কিউআর কোডের স্টিকার। এবার বারোয়ারি দুর্গোৎসবের চাঁদাতেও সেই ছবি। দক্ষিণ কলকাতার পশ্চিম পুটিয়ারি পল্লী উন্নয়ন সমিতির সদস্যরা কিউআর কোড নিয়ে ঘুরছেন বাড়ি বাড়ি। ক্লাবের সম্পাদক শুভম চক্রবর্তীর বক্তব্য, এখন আর মানি ব্যাগে নগদ টাকা থাকে কই, সবারই হয় কার্ড নয়তো গুগল পে। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে তাই কিউআর কোড নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি। আসলে পুজো উদ্যোক্তাদের একাংশ অনুভব করেছে যে এতে পরিশ্রম বাড়ছে। যে সমস্ত বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই চাকুরিরত তাদের বাড়িতে পাওয়া যায় না। একাধিক বেসরকারি অফিসে রবিবারও খোলা, এতদিন চাঁদার জন্য একাধিকবার তাদের খোঁজে ঢু মারতে হতো বাড়িতে বাড়িতে, এখন সে সমস্যা নেই, ফোনে বলে দিলেই হলো। অফিস থেকেই অনেকে ক্লাবের সদস্যকে টাকা পাঠিয়ে দিচ্ছেন গুগল পেতে। শুভমের কথায় গুগল পেতে পে টু কানেক্ট বিকল্পে পাড়ার ক্লাবে আসার প্রয়োজনও নেই, দূর থেকেই মোবাইলের মাধ্যমে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। এই অবস্থায় মনমরা কিন্তু ফোরাম ফর দুর্গোৎসবের সম্পাদক শাশ্বত বসু, তিনি আবার নাম লেখাতে চান না এই ডিজিটাইজেশনে। হাতিবাগান সার্বজনীনের সম্পাদক জানিয়েছেন, পুজোর চাঁদা তো স্রেফ টাকা তোলা নয়, তা একরকম আত্মীয়তাও।
পূজোর চাঁদা তুলতে গিয়ে পাড়ার একাধিক বাড়িতে দুদণ্ড বসি, কুশল বিনিময় হয়, সেই সব উঠে গিয়ে যদি দূর থেকেই সবাই চাঁদা পাঠিয়ে দেয় সেটা কি ঠিক হচ্ছে? কিন্তু এর সুবিধা অস্বীকার করছে না অনেকেই। এহেন পদ্ধতিতে খুচরো আদান প্রদানের সমস্যা অনেকটাই কমেছে। সন্তোষপুরের বাসিন্দা আইটি প্রফেশনাল সৌম্যদীপ চট্টোপাধ্যায়ের কথায়, পূজোর চাঁদা দিতে হয়েছে 501 টাকা, এখন ওই 1 টাকা খুচরো পাবো কোথায়? এমনি কেউ ছোট 1 টাকার কয়েন নিতে চায় না, মানি ব্যাগে তাই রাখিও না, এর চেয়ে মোবাইলে কিউআর কোড স্ক্যান করে টাকা দেওয়ার ঝঞ্ঝাট অনেক কম। জানা গিয়েছে দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কের উদ্যোক্তারাও এবার বাড়িতে বাড়িতে কিউআর কোড নিয়ে ঘুরছেন। ক্লাবের সম্পাদক সুদীপ্ত কুমারের কথায়, আমাদের ক্লাবেও রাখা থাকছে কিউআর কোডের স্টিকার, চাঁদা শুধু নয় পূজোর অনুদানও নেওয়া হচ্ছে ওই কাজ।